আলাইকুম। আরিফ ভাই আপনাদের জন্য কিছুটা কাজ আগ করে রাখছে এবং এটার কি সমস্যার কারণে সার্কিটটা আসছে এটা আরিফ ভাই আমাদেরকে বলবে এবং কি কি সমস্যায় এই কাজটা হতে পারে। আর এটা যদি ব্রাশটা হতো তাহলে কি হতে পারতো বলেন, ভাই বলতে এটার পারেন। সমস্যাটা কি হতে পারে? এটা মূলত হাই ভোল্টেজের কারণে এই সমস্যাগুলো হয়। আর এটা হাই ভোল্টেজে এমনও আছে, এটা একটা ব্রাস্ট হইতে পারতো। তো ভোল্টেজ দুইটার সাথে সাথেই নেমে গেছে, এটায় আংশিক সমস্যা হইয়া বন্ধ হয়ে গেছে। যদি অনেকক্ষণ থেকে ভোল্টেজ বাড়তে থাকতো তাহলে হয়তো এটা ব্রাস্ট হইতে পারতো। ব্রাস্ট হইলে অনেক ক্ষয়ক্ষতি হইতো, বা দেখা গেছে মনে করেন যে আপনার পিক্সার টিউব ব্লাস্ট হইতে পারতো। পিক্সার টিউব ব্লাস্ট হইলেও সমস্যা হতো। অতএব কম প্রেশার ব্রাস্ট হইলে যেরকম যে অবস্থা হয় প্রায় সেম। ভাইয়া একটু ফ্লাইব্যাকটা একটু আমাদেরকে দেখলে ভালো হয় আর কি। এই যে দেখেন এটার পরিস্থিতি।